লাভ বার্ড গিফট দেওয়ার বিষয়ে যে কন্টেস্টটা আমি করেছিলাম, তাতে কিন্তু আমি কমেন্ট তো অনেক ভিডিওতেই অনেকের কমেন্ট পেয়েছি, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমি শুধুমাত্র একজনেরই প্রুফ পেয়েছি, যেটা আমি বলেছিলাম যে মিনিমাম 3টে বড় ভিডিও ভিউ আমাকে দেখাতে হবে প্রুফ, প্লাস ভিডিও যে শেয়ার করেছে 3খানা বা 5টা, সেটা প্রুফ দেখাতে হবে। সেটা কিন্তু আমি পেয়েছি মাত্র একজনেরই। তার বাড়ি সম্ভবত বনগাই। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু এই কন্টেস্টের বিজেতা কিন্তু সেই। যদি আপনারা কেউ চান এখানে এখনও অংশগ্রহণ করতে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে প্রুফ দিন। আমি এখনও এক্সট্রা একটা দিন টাইম দিচ্ছি, আমি বলেছিলাম 2টো দিন, তো 2টো দিন কিন্তু অলরেডি হয়ে গেছে। সে কিন্তু অবশ্যই প্রতিটা ভিডিও দেখে। যদি আপনারাও প্রতিটা ভিডিও দেখতেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টা মানে ভালোভাবে জানতে পারতেন। তো পরবর্তীকালে আপনারা যাতে কোনো রকম ডাউট না থাকে, যার জন্য কিন্তু আমি ভিডিওটা আবার করে দিচ্ছি। আপনারা বিষয়টা পুরো দেখে নিয়ে আপনারাও কমেন্ট করে হোয়াটসঅ্যাপে প্রুফ দিন, তো আপনারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন।